হাই ফ্রেন্ডস, আমি তোমাদের সামনে আবার চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে। বর্ষাকাল চলে এসেছে, তো ওয়েদার চেঞ্জে অনেকেরই কী হয় না, ঠান্ডা লেগে যায়। ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়। এছাড়াও বৃষ্টিতে ভিজলেও কিন্তু অনেকের সর্দি কাশি ঠান্ডাটা মানে ন্যাচারাল ম্যাটার। তো আজকে আমি বলবো যে কিভাবে ঘরে তৈরি কাপ সিরাপ আমাদের কাজ দেয়, বা কিভাবে ঘরে কাপ সিরাপ তৈরি করা যায় কাশির জন্য। দোকান থেকে তো অনেক ওষুধই কেনা যায় বা সিরাপ কেনা যায়, কিন্তু ওগুলো কেমিক্যালস থাকে বা ওগুলো খেলে ঘুম পায়। তো ঘরোয়া পদ্ধতিতে যদি কাপ সিরাপ তৈরি করা হয় তা সেটার কোনো সাইড এফেক্ট নেই। তো প্রথমে কি করতে হবে না, হাফ কাপ মধু, হাফ কাপ জল, একটা পেঁয়াজ কুচি আর 1 কোয়া রসুন কুচি, এগুলো একসঙ্গে নিয়ে ভিজিয়ে রাখতে হবে 1 রাত। তো পরের দিন সকালবেলা যে রসটা পাওয়া যাবে সেটা ছেঁকে নিয়ে ফ্রিজে রেখে দিতে হবে অনেক দিন যাতে থাকে তার জন্য। এবার ঠান্ডা লাগলে বা কাশি হলে সেটা যেরকম আমরা কাপ সিরাপ খাই দুপুরে, রাত্রে, সকালে কিছু খাওয়ার পর সেরকমভাবে খেতে হবে। তো আশা করি তোমরা ফল পাবে, এটা ট্রাই করে দেখো। এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি অন্য কোনো টপিক সম্বন্ধে জানার থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করো। থ্যাংক ইউ।